পিভিসি আধার কার্ড অর্থাৎ প্লাস্টিক আধার কার্ড আমরা যেটা অনলাইনে আবেদন করেছিলাম গত কয়েকদিন আগে, সেটা আজ আমার হাতে এসে পৌঁছেছে এবং ইউআইডিআই এর তরফ থেকে এই পিভিসি আধার কার্ড কেমন করা হয়েছে এবং এই আধার কার্ডের মধ্যে কি কি রয়েছে, কোথায় কি তথ্য রয়েছে, সমস্ত বিষয়টা আপনাদেরকে আজকে দেখাবো। প্লাস্টিক আধার কার্ড কেমন হবে এবং আপনারা যারা আধার কার্ডের অর্ডার করেছেন প্লাস্টিক আধার কার্ড, সেই আধার কার্ডের মধ্যে কি কি থাকবে। তো আপনারাও যারা অনলাইনে পিভিসি আধার কার্ড আবেদন করেছেন, তো সেই আধার কার্ড আপনার কেমন হবে, কোথায় কি রয়েছে, সমস্ত বিষয়টা আমরা এই ভিডিওতে দেখে নেব। তো বন্ধুরা, এখানে ফাইনালি দেখতে পাচ্ছেন আধার লেটারটা যেটা আমার হাতে রয়েছে, এই আধার লেটার সাথেই আধার কার্ডটাও রয়েছে, যেটা প্লাস্টিকের আধার কার্ড। তো প্রথমত আধার লেটারে এখানে আপনার নাম, ঠিকানা যেটা লেখা রয়েছে সেটা দেখতে পাবেন এবং এসআরএন নাম্বার যেটা আপনি অ্যাপ্লিকেশন করার সময় পেয়েছিলেন এবং কত তারিখে এই আধার লেটার পোস্ট করা হয়েছে সেটাও এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে দেখছেন 27/9/2020 তারিখে, অর্থাৎ আমরা 25 তারিখে অ্যাপ্লাই করেছিলাম, তার ঠিক দুদিন পরেই আধার লেটার পাঠানো হয়েছে। তো আজকে আমরা এই আধার লেটার হাতে পেয়েছি, অর্থাৎ অক্টোবরের 8 তারিখে, যেখানে সময় লাগছে খুব বেশি হলে 10 দিন বা 12 দিন এরকম সময় লাগছে এবং শহর অঞ্চলে হলে আরও একটু তাড়াতাড়ি আধার লেটার পেয়ে যাবেন। তো পিভিসি আধারের সামনের দিকে দেখবেন আপনি সমস্ত ডিটেলসগুলো আপনার পেয়ে যাবেন, অর্থাৎ আপনার ছবি, আপনার নেম, ডেট অফ বার্থ এবং জেন্ডার। এবং যাদের আধার কার্ডে রিপ্রিন্টের ক্ষেত্রে ফাদার্স নেম আসছে না, তাদের কিন্তু আসবে না, সেটাও আপনাকে লক্ষ্য রাখতে হবে। এখানে দেখছেন ফাদার্স নেম নেই, এর নিচে আধার নাম্বার রয়েছে এবং এখানে মাঝখানে আপনি স্পর্শ করলে বুঝতে পারবেন আধারের একটা ছাপ এখানে রয়েছে। এর পাশে ডান দিকে এখানে দেখবেন আপনার যে হোস্ট ইমেজ সেটাও থাকবে এবং নিচের দিকে এখানে হলোগ্রাম থাকবে, আধার নাম্বার থাকবে। পিছন দিকে যদি দেখেন তো পিছন দিকে এখানে আপনার ঠিকানা যেটা বাংলা এবং ইংলিশে থাকবে, এর পাশাপাশি আপনার যে কিউআর কোড সেটা থাকবে এবং আপনার আধার কার্ডের যে নাম্বার সেটা থাকবে। তো এইভাবে আপনি আধার কার্ডটা হাতে পাবেন। আধার কার্ডের সাথে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক থাকুক বা নাই থাকুক, আপনি অনলাইনে আধার কার্ডের জন্য বা পিভিসি আধার কার্ডের জন্য আপনি অর্ডার করতে পারবেন। তো কিভাবে অর্ডার করবেন সেই লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনি লিঙ্কে ক্লিক করে অর্ডার করতে পারবেন। এছাড়াও আমাদের ভিডিও অলরেডি আপলোড করা আছে, সমস্ত প্রসেস দেখানো আছে, কিভাবে অর্ডার করবেন সেই ভিডিওর লিঙ্কও দেওয়া আছে।